আলহামদুলিল্লাহ, পাখি আর আমি মিলে ফল খেলাম একসাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ সকালে ঘুম থেকে উঠে দরজা মিলতে দেখি একটি পাখি জাম গাছতলায় জাম খাচ্ছে। জাম গাছের দিকে তাকাতে দেখি অনেকগুলা জাম পেকে আছে। তাই আমিও আর দাঁড়িয়ে না থেকে জাম গাছতলায় চলে গেলাম। পাখি জাম খাবে আর আমি খাবো না, আর আমার হচ্ছে জাম খুবই পছন্দের একটি ফল। সেজন্যই কিছু ফল কুড়ানোর জন্য জাম গাছতলায় চলে গেলাম। বেশ কয়েকটি ফল কুড়িয়ে নিয়ে আসলাম, যেহেতু একা খাবো সেজন্য আর বেশি কুড়ানো হয়নি। আর আজকে জাম খাওয়ার জন্য সাথে কি নিয়েছি বলেন তো? ঝালের গুঁড়া নিয়েছি আর লবণ একসাথে মিক্স করে নিয়েছি। এভাবে একবার খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর জামটি কিন্তু রসে টয়টম্বুর ছিল আর মিষ্টিও ছিল, সেই স্বাদ। আমার মতন কে কে জাম পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো এখানে সমাপ্তি। আল্লাহ হাফেজ।